হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আর এটা হচ্ছে দেখো পাখি আর হচ্ছে নন্টু পন্টু ব্লগ। তোমরা নন্টু পন্টুকে একটু পরেই দেখতে পারবা। আর এইখানে আমি এই দোকানটাতে যখন ঢুকছি, এটার মধ্যে এত সুন্দর সুন্দর মাশাআল্লাহ কালার কালার পাখি ছিল যে মানে আমার খুবই ভালো লাগছিল। তবে আমি তো পাখি পালি নাই কোনো দিন, আমার এক্সপিরিয়েন্স নাই। এ দেখো উপরে দুইটা সবুজ আর হলুদ পাখি একসাথে মানে কি সুন্দর একসাথে মিশে বসে আছে, মানে জামাই বউ মনে হয়, মনে করো যে আমি আর আমার জামাই আর কি। তো পাখিগুলো এত সুন্দর ছিল আর পাখির এত ডাক, মানে চি চি শব্দে পুরা দোকানটা যেন একদম মুখরিত হয়েছিল। এত সুন্দর মানে ভাবে ওরা কিচিরমিচির করতেছিল আসলে। তো এইখানে দেখো এই যে নান্টু আমার এত মাশাল্লাহ কিউট লাগছে, পার্সিয়ান ক্যাট দুইটা। তো এই পিচ্ছিটা মানে পার্সিয়ান ক্যাটের সাথে খেলছে। তো অনেকেই মানে দেশি বিড়াল পছন্দ করে না, পার্সিয়ান ক্যাট অনেক পছন্দ করে। তবে বিড়াল কিন্তু পার্সিয়ান হোক আর দেশি হোক সবই কিন্তু সুন্দর আসলে। দেখার সৌন্দর্যটাই মেন, মনের সৌন্দর্যটাই মেন। তো আসলে বিড়ালের মধ্যে যদি আমরা পার্থক্য খুঁজি তাহলে তো হবে না, তাহলে এটাকে অ্যানিম্যালস লাভার বলে না, ওইটাকে বলে শৌখিনতা আসলে। তো যাই হোক, এই যে দেখো এটা হলো আরেকটা বিড়াল পার্সিয়ান ক্যাট। এটার কালারটা একটু গ্রে, কিন্তু গ্রে কালার আর কি। তবে অনেক সুন্দর মাশাল্লাহ, মানে খুবই কিউট ছিল। আর দেখো কি সুন্দর করে খেলছে। তো ওদের এরকম দুষ্টামি দেখে আমার এতটা ভালো লাগছে যে আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় মানে এইগুলাই দেখছি যে মাশাল্লাহ কি কিউটভাবে খেলতেছে। খাঁচার ভেতরে অত স্পষ্ট যদিও দেখা যাইতেছে না, কিন্তু তারপরে তোমরা একটু হলেও বুঝতে পারতেছো পার্সিয়ান ক্যাটটা মাশাল্লাহ অনেক সুন্দর। এটার দাম জিজ্ঞেস করলাম, এটার দামটা বললো, প্রাইসটা বললো হচ্ছে 17,000 টাকা। আর যেটা ছোট বাচ্চা উপরে যেটা দেখলা তোমরা সাদা কালার, ওইটা চাইলো হচ্ছে 15,000 টাকা। তো মানে আমি তো অবাক হয়ে গেছি যে দেখ কি দাম এগুলার। আর এর মধ্যে দেখো, যদিও আমি শুনছি যে বিড়াল বেচা কিনা আসলে ঠিক না, এটা ভালো না, কিন্তু তারপরে ওরা ব্যবসা করে আর কি করার। এই দেখো মাশাল্লাহ এই পানটুসিটা কি সুন্দর করে খেলতেছে। ওর এই খেলা দেখা তো আমার মানে ওরা এত কোলে নিতে ইচ্ছা করছিল, কিন্তু লোকটাই তো আর কোলে নিতে দিবে না। তো দেখো মাশাল্লাহ কি করতেছে, মানে আমার এত ইচ্ছা করছিল এটারে আদর করতে, আদরটা আর করতে পারি নাই। তো আমি সব দিক দিয়েই এটারে একটু ভিডিও করার চেষ্টা করতেছিলাম যেন স্পষ্টভাবে তোমরা দেখতে পারো। তো এটা আবার আমি বাইরে গেছিলাম, বাইরে যায় দেখি যে মানে পারতাছি না আসলে, ঘোলা ঘোলা মানে ব্লার হয়ে যেতেছে। দেখো এটাকে এটাকে একটা স্টুডেন্ট কি সুন্দর করে ধরতেছে, তখন ধরতে দিল। আর আমি কয়বার একটু ধরছি, আমার থেকে হাতটা সরাই লয়ে গেছে। এ দেখো তাকাইলো, আবার ধরবো, হাতটা সরাই ফেলবো। মানে নায়িকা করে, হ্যাঁ ঠিকই ভালো লাগছে, আমার আর ভালো লাগবে না। চিন্তা করো এবার, হ্যাঁ বিলাইও বুঝে, মানে আমি সুন্দর না দীক্ষা তুই আমার লগে এমনটা করলি, আমি আবার দুঃখে চড়েও কইলাম। আর এটা তো ব্লার হয়ে যেতেছে, এটা আমি ভালো করে দেখাইতে পারতেছিলাম না বাইরে থেকে। দেখো কি সুন্দর একলা একলা মাশাআল্লাহ খেলতেছে, আমি ডাকাডাকি করতেছি, তাও আসতেছে না। তো ওর একটা খেলনা দিয়ে রাখছে এখানে, এই খেলনাটা দিয়েও খেলতেছিল। আর ওই বাচ্চারা স্কুল থেকে, মানে স্কুল ছুটি তো, স্কুল থেকে যাওয়ার সময় ওরা বিড়ালগুলারে দেখতেছিল। বিড়ালগুলা মাশাল্লাহ খুবই শান্ত। এরপরে দেখো আমার বাসায় আইসা আমার বুতুলটারে আমি এতটা আদর করছি, মানে ওদের দেখে আমার খুবই, বুতুল আমার সাথে কেন জানি রাগ করছে, আমি ডাকতেছি আমার কোনো কথাই শুনতেছে না। তারপরে আমি বললাম বুতুল তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাই না আমার দিকে। পরে আমি একটু আদর করতেছি, তারপরেও তাকাইতেছে না। পাগলি খুবই রাগ করছে আমার সাথে হঠাৎ করে, জানি না কেন আসলে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা একটা ফলো দিয়ে দিও প্লিজ। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে কেউ ভুলো না। আমার আপুরা ভাইয়ারা যারা এই পর্যন্ত আমার সাথে আছো আলহামদুলিল্লাহ, সবাইকে আমি মন থেকে দোয়া করি সবার জন্য। যারা না করছো সাবস্ক্রাইব বা ফলো, তাদের জন্য আমি দোয়া করি, কিন্তু সাবস্ক্রাইব বা ফলো দিয়ে দিও, তাহলে আপুটা অনেক খুশি হয়ে যাব।
সবাই ভালো থেকো, নতুন ব্লগ নিয়ে তোমাদের জ্বালাইতে আবার চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।